হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মোনালিসাস কুকিং হাউস। আশা করছি সকলেই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। বরাবর ন্যায় নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। আশা করছি আমার আজকের এই চিয়ার স্ন্যাক্স রেসিপিটি আপনাদের সকলেরই অনেক বেশি ভালো লাগবে। বিকেলের নাস্তায় এটা চটজলদি তৈরি করে আপনারা আপনাদের পরিবারের সামনে দিতে পারেন। সকলেই অনেক বেশি পছন্দ করবে। শুরু করার আগে সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট রাখছি, এখনও পর্যন্ত যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে আমার আপলোড করা ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। আর আমার ফেসবুক পেজ ফলো দিয়ে সাথেই থাকবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এই স্ন্যাক্স তৈরির জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ চিরা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। আর নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। এখানে চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আর সামান্য লবণ নিয়ে নিয়েছি একটা ডিম। এখন একটা বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যে সমস্ত উপকরণগুলোকে ঢেলে নিচ্ছি। এবার আমি সবগুলো উপকরণকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এখন আমি হাতের সাহায্যে এরকম লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই এই নাস্তাটা বানিয়ে ফেলতে পারেন। আমি সবগুলোকেই সেম প্রসেসে বানিয়ে নেব। আমি কখনো কল্পনাই করিনি যে চিড়া দিয়ে এত মজাদার একটি নাস্তা বানিয়ে ফেলা যায়। সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেলে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিব আর হাফ কাপ পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে স্ন্যাক্সগুলোকে ভেজে নিচ্ছি। এক সাইড যখন হালকা ব্রাউনিশ হয়ে উঠবে তখন আমি এগুলোকে উল্টে দিব। যখন ক্রিস্পি হয়ে উঠবে তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। আমি সেম প্রসেসেই সবগুলোকে ভেজে নেব। খুব সহজেই তৈরি করে ফেললাম বিকেলের নাস্তা। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, না হলে কিন্তু বুঝতেই পারবেন না চিড়া দিয়ে যে এত সুন্দর মজাদার একটি নাস্তা তৈরি করে ফেলা যায়। আশা করছি আমার আজকের এই স্ন্যাক্স রেসিপিটি আপনাদের সকলেরই অনেক বেশি পছন্দ হয়েছে। রেসিপি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নোটিফিকেশন অন করে দিবেন। আর আমার ফেসবুক পেজ ফলো দিয়ে সাথেই থাকবেন। পরবর্তী রেসিপি নিয়ে হাজির হওয়া পর্যন্ত সকলেই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।